আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে দেখাবো মেসেঞ্জারে কল আসলে এবং মেসেজ এসএমএস আসলে সাউন্ড হয় না বা শব্দ হয় না। তো এই ধরনের সমস্যায় যারা পড়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একদম নিচের দিকে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন 3 ডট অপশন, এখানে ক্লিক করব। প্রথমে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডস, এখানে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন রিংটোন, এর নিচে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ নোটিফিকেশন, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন অফ, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দিব। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্স, এখানে ক্লিক করব। এরপর এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন, এর ভিতরে প্রথমে দেখতে পাচ্ছেন এমার্জেন্সি, এখানে ক্লিক করব। এখন এখান থেকে ব্যাগে চলে আসব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ভাইব্রেশন অন রিং, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দিব। ওকে, এর নিচে দেখতে পাচ্ছেন ইন অ্যাপ সাউন্ডস, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকেও এখান থেকে অন করে দিব। এরপর যদি আপনার মেসেঞ্জারে কল আসে, সেই কলের যদি সাউন্ড বা শব্দ না আসে, তাহলে এখান থেকে ব্যাগে চলে আসব। এরপর ফোনের মেনু বারে গিয়ে সার্চ করব অ্যাপ ম্যানেজার বা অ্যাপ নোটিফিকেশন বা অ্যাপ ম্যানেজমেন্ট। তো আমি এখন এখানে সার্চ করব অ্যাপ ম্যানেজার। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ম্যানেজার, এখানে ক্লিক করব। ওকে, এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি, এখানে ক্লিক করব। ওকে, প্রথমে দেখতে পাবেন স্টোরি, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ক্লিয়ার চেক, এখানে ক্লিক করে দিব। এরপর উপরে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এখানেও ক্লিক করব। এরপর নিচে দেখতে পাচ্ছেন ক্লিয়ার অপশন, এখানে ক্লিক করব। ওকে, এরপর আপনার ফোনটি একবার অফ করবেন আর একবার অন করবেন, তাহলেই কিন্তু আপনার মেসেঞ্জারে কল আসলে সাউন্ড হবে এবং রিংটোনও বাজবে।